রত্নভণ্ডার নষ্ট হয়েগলানি, রত্নভণ্ডার বর্ষা হয়েকি তা ভিতরে পাড়ি পড়িকি তা ভিতর নষ্ট দষ্ট হয়েগলানি, এমনি কাই খোলিয়া ডরছেন সব পানি পড়ুছে তা ভিতরে ভিতরে পড়ি সব নষ্ট জিনিস নষ্ট হয়েগলানি, তা ভিতরে পুরো ধূল মেঘ উঠছে তা ভিতর নষ্ট হয়ে তো অসম্ভব, আমি কোন দেখিলি নষ্ট হয়ে তো রজা বি কহিলে, রজা বি কহিলে হ্যাঁ এটা করা উচিত, সমস্তে কহুছেন সরকারকে নিদ ভাঙ্গুনি। ବର୍ଷର ଶେଷ ଦିନ 31 ତାରିଖ ରବିବାର ରାତି ସାରା ଉଜାଗର ରହିବେ ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀଜଗନ୍ନାଥ। କୌଣସି ନୀତିକାନ୍ତି ନାହିଁ, ସଂସ୍କୃତି କି ସଂସ୍କାର ପାଇଁ ନୁହେଁ, ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସକ ଚାପାରେ ଚେପା ହୋଇ ମହାପ୍ରଭୁଙ୍କୁ ଜବରଦସ୍ତି ରଖିବେ ଅନିଦ୍ରା। ମହାପ୍ରଭୁଙ୍କର ପହୁଡ଼ ହେବ ନାହିଁ, ମହାପ୍ରଭୁ ଏବେ ପ୍ରଶାସକଙ୍କ ଅଧୀନରେ। କୋଟି କୋଟି ଲୋକଙ୍କର ଆରାଧ୍ୟ ହେଲେ ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀଜଗନ୍ନାଥ। ଶ୍ରୀଜଗନ୍ନାଥଙ୍କ ପରମ୍ପରା ଅନୁସାରେ 31 ତାରିଖ କିମ୍ବା ନୂଆବର୍ଷ ପାଇଁ ଶ୍ରୀଜଗନ୍ନାଥ ସଂସ୍କୃତିରେ କୌଣସି ସ୍ୱତନ୍ତ୍ର ନୀତିକାନ୍ତି ନାହିଁ, ହେଲେ ମଧ୍ୟ ଜବରଦସ୍ତି ଅନିଦ୍ରା ହେବେ ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀଜଗନ୍ନାଥ, ସତେ ଯେପରି ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସକ ଅଧୀନରେ ଶ୍ରୀଜଗନ୍ନାଥ। ଶ୍ରୀମନ୍ଦିର ନୀତିକାନ୍ତି ସହ ଦର୍ଶନ ସୁବ୍ୟବସ୍ଥିତ କରିବା ପାଇଁ ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସକ ନିଯୁକ୍ତ ହୋଇଛନ୍ତି, ହେଲେ ଏବେ ଫଳ ଓଲଟା ଦେଖିବାକୁ ମିଳୁଛି। ମହାପ୍ରଭୁଙ୍କ ଉପରେ ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସକ ନିୟମ ନିର୍ଦ୍ଧାରଣ କରୁଛନ୍ତି। ଯେଉଁ ଭକ୍ତ ଏବେ ଶ୍ରୀକ୍ଷେତ୍ର ଆସୁଛନ୍ତି ସେମାନଙ୍କର ଯନ୍ତ୍ରଣା କହିଲେ ନ ସରେ, ବ୍ୟାରିକେଡ୍ ଯନ୍ତ୍ରଣା ଦିନକୁ ଦିନ ବୃଦ୍ଧି ପାଉଛି, ହେଲେ ପ୍ରଶାସକଙ୍କର ସେ ଦିଗରେ କୌଣସି ଦାୟିତ୍ୱ ନାହିଁ। ଭକ୍ତ ସମାଜଙ୍କର ଆକୁଳ ଯନ୍ତ୍ରଣା ପ୍ରଶାସକଙ୍କ କାନରେ ପଡ଼ୁନାହିଁ। ସୋସିଆଲ ମିଡ଼ିଆ ଠାରୁ ଆରମ୍ଭ କରି ଟିଭି ମିଡ଼ିଆ ସବୁଠି ବ୍ୟାରିକେଡ୍ ଯନ୍ତ୍ରଣାର ଭିଡ଼ିଓ ସମସ୍ତଙ୍କୁ ମନ୍ମାହତ କରୁଛି, ତଥାପି ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସକଙ୍କର ନିଦ ଭାବୁନାହିଁ। ବ୍ୟାରିକେଡ୍ ଭିତରେ ଘଣ୍ଟା ଘଣ୍ଟା ଅପେକ୍ଷା କରି ଭକ୍ତ କଲବଲ ହେଉଛି। କଥାରେ ଅଛି, ଭକ୍ତର ଅଧୀନରେ ଭଗବାନ ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀଜଗନ୍ନାଥ ଭକ୍ତଙ୍କ ନିକଟକୁ ଟାଣି ହୋଇଆସନ୍ତି, ହେଲେ ଏବେ ଏବେ ସେହି ଶ୍ରୀଜଗନ୍ନାଥ ପ୍ରଶାସକଙ୍କ ଅଧୀନରେ, ପ୍ରଶାସକଙ୍କ ନିର୍ଦ୍ଦେଶରେ ଏବେ ଅନିଦ୍ରା। ଡିସେମ୍ବର 31 ତାରିଖ କିମ୍ବା ଜାନୁଆରୀ 1 ତାରିଖ ଇଂରାଜୀ ନୂଆବର୍ଷ ହିନ୍ଦୁ ଧର୍ମ ଅନୁସାରେ କୌଣସି ପର୍ବ ନାହିଁ, କୌଣସି ସ୍ୱତନ୍ତ୍ର ନୀତି ନାହିଁ। ମାଦଳା ପାଞ୍ଜିରେ ଏ ନେଇ କୌଣସି ଲିଖିତ ନାହିଁ। ହିନ୍ଦୁ ନୂଆବର୍ଷରେ ସ୍ୱତନ୍ତ୍ର ନୀତିକାନ୍ତିର ପରମ୍ପରା ରହିଛି। ଶ୍ରୀମନ୍ଦିର ସିଂହଦ୍ୱାରରେ କେବଳ ହିନ୍ଦୁଙ୍କ ପ୍ରବେଶ ପାଇଁ ଅନୁମତିର ବୋର୍ଡ ଲଗାଯାଇଛି, ହିନ୍ଦୁଙ୍କ ପାଇଁ ଶ୍ରୀମନ୍ଦିର ହୋଇଛି। ଅନ୍ୟ ଧର୍ମର ଭକ୍ତଙ୍କୁ ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରବେଶ ଅନୁମତି ନାହିଁ, ବିଶେଷ କରି ଗୋମାଂସ ଖାଉଥିବା ଭକ୍ତଙ୍କୁ ମଧ୍ୟ ଅନୁମତି ନାହିଁ। ହେଲେ ଏବେ ଏବେ ସେହି ଗୋମାଂସ ଖାଇଥିବା କାମ୍ୟା ଜେନଙ୍କୁ ନେଇ ଉଠିଛି ବିବାଦ। 5T ଅଧ୍ୟକ୍ଷ ତଥା ନବୀନ ଓଡ଼ିଶା ଅଧ୍ୟକ୍ଷ ବିଜୁ ଜନତା ଦଳର ନେତା ଭିକେ ପାଣ୍ଡିଆନ ରାତି 4 କାମ୍ୟା ଜେନଙ୍କୁ ମନ୍ଦିର ଭିତରେ ପ୍ରବେଶ କରିବାର ଅଭିଯୋଗ ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସକଙ୍କର ଗୋଡ଼ାଣିଆପଣକୁ ପଦାରେ ପକାଇଛି। ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସକ କାମ୍ୟା ଜେନଙ୍କୁ କିପରି ଶ୍ରୀମନ୍ଦିର ଭିତରେ ପ୍ରବେଶ ଅନୁମତି ଦେଲେ ତାକୁ ନେଇ ଅନେକ ବିତର୍କ ହେଉଥିଲେ ମଧ୍ୟ ପ୍ରଶାସକ ଚୁପ୍, ଜାଣି ଜାଣି ଖାଉଛନ୍ତି ଅଜଣା ଚାଉଳର ଭାତ। ଏହି ପ୍ରଶାସକ କାର୍ତ୍ତିକ ମାସରେ ଭକ୍ତଙ୍କ ଭିଡ଼କୁ ଦେଖି ବୟସ୍କଙ୍କୁ ଉପଦେଶ ଦେଇଥିଲେ ପୁରୀ ନ ଆସିବା ପାଇଁ। ଶ୍ରୀଜଗନ୍ନାଥଙ୍କର ଦର୍ଶନ କରିବାକୁ ବୟସ୍କ ଭକ୍ତଙ୍କ ଭିତରେ ଆବେଗ ଥାଏ, ହେଲେ ସେ ଆବେଗ ହିଁ ମୂଲ୍ୟହୀନ। ପ୍ରଶାସକଙ୍କ ଏହି କଥା ସେହି ସମୟରେ ଅନେକ ବିବାଦ ସୃଷ୍ଟି କରିଥିଲା, ତଥାପି ଚୁପ୍ ରହିଥିଲେ ପ୍ରଶାସକ। ଏବେ କାମ୍ୟାଜେନୀ ପ୍ରସଙ୍ଗରେ ଚୁପ୍, 31 ଅନିଦ୍ରା ପ୍ରସଙ୍ଗରେ ଚୁପ୍, ବ୍ୟାରିକେଡ୍ ଯନ୍ତ୍ରଣା ମାମଲାରେ ପ୍ରଶାସକ ଚୁପ୍, ତିନି ଦ୍ୱାର ଖୋଲିବା ନେଇ ପ୍ରଶାସକ ଚୁପ୍। ତେବେ ପ୍ରଶାସକଙ୍କ ବ୍ୟତୀତ ଏହି ମାମଲାରେ କିଏ ଉତ୍ତର ରଖିବ? ସବୁ ମାମଲାରେ ଶ୍ରୀମନ୍ଦିର ପ୍ରଶାସକ ଚୁପ୍ ରହିବା ହିଁ ପାରିବାପଣିଆ ନା ଗୋଡ଼ାଣିଆ ତାହା ବୁଦ୍ଧିଜୀବୀ ଅନୁମାନ କରିପାରୁଛନ୍ତି। ଧୀରେ ଧୀରେ ଶ୍ରୀମନ୍ଦିର ପରିକ୍ରମା ପ୍ରକଳ୍ପକୁ ନେଇ ଉଠିଲାଣି କଥା। ଅଯୋଧ୍ୟା ଶ୍ରୀରାମ ମନ୍ଦିର ପ୍ରତିଷ୍ଠା ଉତ୍ସବରେ ଓଡ଼ିଶାବାସୀଙ୍କୁ ଭ୍ରମିତ କରି ମୋଦି ମନ୍ତ୍ରରେ ବିମୋହିତ ନ ହେବା ପାଇଁ ବିଜୁ ଜନତା ଦଳ ଯେଉଁ ଜାଲ ବିଛାଇଥିଲା ତାହା ଏବେ ବୁମେରାଙ୍ଗ ହେବାକୁ ଯାଉଛି।
শহশ বর্ষ ধরে শ্রীরাম মন্দির অযোধ্যায় করা দাবি হচ্ছিল। বিজেপি এখন প্রসঙ্গ করে দশ বর্ষ ধরে কেন্দ্রের ক্ষমতার রহিয়া পরে মন্দির নির্মাণ কোর্ট অনুমতি হাতেই আীরাম জন্মভূমি অযোধ্যায় ভব্য মন্দির নির্মাণ করে জানুয়ারি 22 তারিখে প্রতিষ্ঠা হব। কেন্দ্রের প্রতিটি আকশন কু রিয়াকশন ভাবে বিজু জনতা দল গ্রহণ করুছে। সেইপাই শ্রীমন্দির পরিক্রমা প্রকল্প জানুয়ারি 17 তারিখে উদ্ঘাটন করব প্রশাসন। শ্রীমন্দির চারিপটে প্রশস্ত রাস্তা আইখানা হব প্রতিষ্ঠা। পরিক্রমা মন্দির ভিতরে হুয়ে, মন্দির বাহারে পরিক্রমা করব কী? পরিক্রমার অর্থ কণ? শ্রীমন্দির ভিতরে পরিক্রমা করতে ভক্ত হলে শ্রীমন্দির চারিপটে কৌশি ভক্ত কিছু করা যাই না, সবু অধাপন্তরিয়া, কে কিছু জাণি না, কেবল কতটি পায়খানা করা যাই, কতক পায়খানা নির্মাণ কু নিয়ে সেবা দখপা। পরিক্রমা প্রকল্প মধ্যে ভজন মণ্ডপ কি কীর্তন মণ্ডপ না, অভ্যর্থনা প্রকোষ্ঠ না। শ্রীমন্দির নিকটরে আবশ্যকতা দৃষ্টি কৌশি নির্মাণ হয়ে না, কেবল পায়খানা ছাড়ি দেলে। হলে খরচ হচ্ছে হাজার হাজার কোটি টাকা। গোটেপটে ভব্য রাম মন্দির কু বিজেপি যেভাবে ভাবে মার্কেটিং করছে তাকে বই যাই, কিছু পায়খানা উদ্ঘাটন করা শাসক বিজেডি করছে গেম প্লান। নিমন্ত্রণ পর্ব হি বয়ান করছে বিজেপি হাওয়া কু প্রত্যহত করা কিভাবে বিকল হচ্ছে বিজেডি, কেবল কিছু পায়খানা করে নিজ সপক্ষে হাওয়া করছে বিজেডি। পরিক্রমা প্রকল্পের ব্যারিকেড যন্ত্রণার কলবল হচ্ছে ভক্ত, খোলু না তিন দ্বার। সেপটে এসব যন্ত্রণার কেবে মুক্তি মিলব তার মধ্যে উত্তর না প্রশাসক পাখে। হলে প্রশাসক এবে নিমগ্ন নিমন্ত্রণ বাটিবার। মন্দির অপেক্ষা সিংহদ্বার বড় ভি মন্দির কি মন্দির কৌশি কাম নুহে, মঠ ভাগি তৈরি করছেন পায়খানা। আই পায়খানা নির্মাণ করে এখন এভাবে ঢঙ্গের প্রচার করবে সত্য যেপরি শ্রীমন্দির নির্মাণ করছেন। লোককে মিছ বিজ্ঞাপন দেখাই বুঝাইবে যে শ্রীমন্দির আউথরে নির্মাণ কলে, যে আবশ্যকতার প্রতিশ্রুতি প্রশাসন কেবল পায়খানা ছাড়ি আউ কিছু নির্মাণ করে না। 17 তারিখ মধ্যে কিছু আউ হবার সম্ভাবনা না। হলে মোদী হাওয়াকে ডরি অতি কলবল ভাবে পরিক্রমা প্রকল্প উদ্ঘাটন হব। আর এই পায়খানা উদ্ঘাটন কু এপর ব্যাপক করছেন সত্য যেপরি শ্রীমন্দির নির্মাণ করছেন। রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন কুয়ারে নবীন পট্টনাক দেখলেন বলে শাসক দল সোশিয়াল মিডিয়ার কুচি। নবীন বাবু বিজুবাবুঙ্কর স্বপ্ন পূরণ করে ওড়িশাকে যে বিকাশ দিয়েছেন গাঁর ভুবনেশ্বর সমস্তে হাড়ে হাড়ে অনুভব করুবে। এবে এবার রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখুঁচ ভব্য আয়োজনের লাগি পড়ছেন সেবায়তঙ্ক ঠার আরম্ভ করে শ্রীমন্দির প্রশাসক পর্যন্ত সমস্তে। গোটেপটে শ্রীমন্দির পরম্পরা নীতিকান্তি, অন্যপটে শ্রীমন্দির প্রশাসক গোড়ানিয়া শাসক দলর এজেন্ট ভরি পারিব্যাপনিয়া, এসব ভিতরে ঘাঁটি হয়েছেন মহাপ্রভু শ্রীজগন্নাথ আর ভক্ত সমাজ। ব্যারিকেড যন্ত্রণার কেবে মিলব মুক্তি, কেবে খুলব তিন দ্বার, কেবে খুলব মহাপ্রভুঙ্কর রত্নভণ্ডার, কেবে সুব্যবস্থা ব্যবস্থিত হব তাহা কেবল মহাপ্রভু শ্রীজগন্নাথঙ্কু জনা। যে রাজ্য সরকার কোভিড সময় রথযাত্রা বন্ধ করা সুপ্রিমকোর্ট পর্যন্ত যাই হতাশ হয়েছিল, সেই সরকার এবে পায়খানা নির্মাণ করে মন্দির নির্মাণ করার যে ফাইদা গোটাইবা উদ্যম করছে তাহা কেতে ফলপ্রদ হচ্ছে সময় কহিব। পরিক্রমা প্রকল্প আর ব্যবস্থা কু নিয়ে সরকার ফাইদা মিলব না সরকার কাল হব। ব্যুরো রিপোর্ট, ওড়িশা মোবাইল টিভি।